হাই ফ্রেন্ডস, আবার একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ যেটা তোমার সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা ভেজ নয়, এগ চাউমিনই করব। তার মধ্যে অনেক রকম সবজিও দেবো, অল্প অল্প। গ্রীষ্মকালে না সবজিগুলো খুব একটা ভালো আসছে না, তাও যেটুকুনি ভালো পেয়েছি সেটা দিয়ে চাউমিনটা করার প্ল্যান আছে। তো দেখো এখানে চাউমিনটা সিদ্ধ করে নিচ্ছি বেশ ঝুড়ো ঝুড়ো করে, তেল আর লবণ দিয়ে সিদ্ধটা করছি। আর দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা ঝুড়ো ঝুড়ো হচ্ছে। আর এই চাউমিনটা হচ্ছে নাম হচ্ছে পান্ডা চাউ। আগে মানে মাঝখানে এটা না খুব ব্যাড রিপোর্ট হয়েছিল, খুব তাড়াতাড়ি গলে যেত। তো এখন দেখছি 2-3 মিনিটের মধ্যেই চাউমিনটা বেশ ভালো সিদ্ধ হয়ে যাচ্ছে আর বেশ ঝুড়ো ঝুড়োও হচ্ছে। তাই জন্য পান্ডা চাউমিনটা আবার নিয়ে চলে এসেছি। এই চাউমিনটাতে একটু ভেজ চাউমিন বা একটু এগ চাউমিন করে খেলেই না দারুণ লাগে। চিকেন চাউমিনটা মাঝখানে আর খেতে ভালো লাগছে না, তাই জন্য নর্মাল একটু এগ চাউমিন বানিয়ে খাচ্ছি আর কি। এটা একটাই তোমাদের সাথে শেয়ার করলাম, একবার করাটা আমি, তারপরে না এইটার পরে 2-3 বার আমাদের খাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে জলটা ঝারিয়ে নিচ্ছি, ঠান্ডা জলও দিয়ে দেবো, দিয়ে একটা থালার মধ্যে জিনিসটাকে নিয়ে আর পাখা চালিয়ে দেবো, তারপরে একটু ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর সেদিনকে না একটুখানি আলু চোখা করছিলাম, তাই জন্য আলুটা সিদ্ধ করেছিলাম, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো দেখো এরমভাবে ঢেলে নিয়েছি। এবার আনাজগুলো সব কেটে নিয়েছি। দেখো একটু মিটিং কড়াই, একটু গাজর আর একটু আলু সব একসাথেই আমি কড়াইতে ভেজে নেবো। দেখো তেলটা গরম হয়ে যাবে, একটু লবণ দিয়ে দেবো আর হালকা করে হলুদ দিয়ে পুরো সবজিগুলো ভেজে নেবো। তো আমি বেশ 1.5খানা মতনই চাউ নিয়েছিলাম, বেশ 4-5 জনের কিন্তু হয়ে যাওয়ার মতন, আমি যা মানে কোয়ান্টিটিটা দেখলাম। তো কোয়ালিটি তো চাউমিনের ভীষণ ভালো। তোমরা যারা পান্ডা চাউ ইউজ করছো তো মানে অবশ্যই তোমরা তারা জানো। আর আর আমি তো দেখলামই আবার চাউমিনটাকে ফিরিয়ে এনে, মানে পান্ডা চাউটা মানে ইউজ করতাম না, আবার এখন করছি। এখন এটাই খেতে বেশ ভালো লাগছে গ্রীষ্মকালে। তো দেখো বেশ তাড়াতাড়ি বেশ সব সবজিগুলো না একসাথে বেশ ভাজা হয়ে গেল। আমি সব আগে আলাদা আলাদা ভাজতাম, কী বোকার মতো। এখন দেখছি সব একসঙ্গে আনাজগুলো বেশ কালারফুলও দেখতে লাগছে, আর বেশ একসাথে মানে ভাজার জন্য টাইমটাও বেশ কম, সময়টা কম নষ্ট হচ্ছে আর কি। তো সকালবেলা আমরা চাউমিনই খেয়েছিলাম। এটা 2-3 দিন না কবেকার ব্লগ আমি শ্যুট করে রেখেছিলাম, দিতেই আর পারছি না কারণ আমাদের গেমের ভিডিও যাচ্ছে। ও তোমরা সবাই গেমের ভিডিও দেখছো তো? ভীষণ মজার কিন্তু গেমগুলো আনছি, আবার দেবো খুব তাড়াতাড়ি গেমের ভিডিও। তো দেখো এখানে পেঁয়াজ লঙ্কাটাও একটু ভেজে নিলাম। এবার একটুখানি এগুলো সব সাইড করে রাখছি। এবার 2টো ডিম ভেজে নেবো। এটা বেশ আয় দেয়, মানে বেশ 5-6 জনের কিন্তু এটা হয়ে যাবে 1 প্লেট করে নিলে। সকালবেলা টিফিনটা না দারুণ জমে গিয়েছিলো। তো দেখো আমি এক হাতে ক্যামেরা মানে ওই ফোন ধরে করছি, মানে শ্যুট করছি বলে একটু কাঁপছে, তো তোমরা প্লিজ একটুখানি কনসিডার করে নিও। তো দেখো তারপর আমি সব আলুর মধ্যে, আলু আর সবজির সাথে ডিমটা ভালো করে এরমভাবে কী বলবো এটাকে ঘেঁটে নিচ্ছে আর কি। তো দেখো বেশ ইয়ামি লাগে, মানে আলুর গায়েও ডিম লেগে যাচ্ছে, বিন কড়াই আর গাজরের গায়েও ডিমগুলো লেগে যাচ্ছে, আর পেঁয়াজ আর লঙ্কার সাথেও দারুণ ব্যাপারটা পুরো জমে গেছিলো। তো দেখো এবার চাউমিনটা ভালোভাবে এই আনাজগুলোর সঙ্গে মিশিয়ে নেবো। আর সামান্য তেল, দেখো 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 এক হাতে ফোন ধরে আছি, এক হাতে খুন্তি নাড়ছি, তো কড়া তো উল্টে যাবেই, তা সেইটাই হচ্ছে। তো দেখো কী অবস্থায় আমি পড়েছিলাম। হ্যাঁ, তো এবার আমি একটু ভিডিওটা স্টপ করে না ভালোভাবে নাড়িয়ে নেবো, মানে চাউমিনটার সঙ্গে ভালোভাবে আনাজগুলো মিশিয়ে নিয়ে আবার ফিরে এসে তোমাদেরকে আবার দেখাবো আর কি, তোমরা দেখলেও বুঝতে পারবে। তো সামান্য একটু চিনি দেবো, চিনিটা আজকাল একটু কমই খাচ্ছি, বেশ ঝালঝালি খেতে ইচ্ছা করছে বলে চিনিটা একদম কম দিচ্ছি, চাউমিনের টেস্টটাই নাহলে পুরো চলে যায়। তো দেখো এখানে অনেকটা বেশ গোলমরিচ দিয়ে দিয়েছি যাতে ঝাল ঝাল হয়, আর লঙ্কা তো দিলাম, কাঁচা লঙ্কা। দেখো দেখো কতবার কড়াটা উল্টে যাচ্ছিলো, শুধু আমার পেছন দিকে সাপোর্ট আছে বলে না কড়াটা উল্টে যায় না কোনো সময়, মানে কোনোদিন আমার ক্ষতি টতি হয়নি আর কি। তো দেখো চাউমিনটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর কিছু চাউমিন একটুখানি দলা মতন পাকিয়েছে, তো সেটা ভালো করে ছাড়িয়ে নিলাম। তো দেখো পুরোটাই, মানে বেশিরভাগ কিছু কাটিনি ভিডিওটা থেকে, তোমাদের সামনে পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখো চাউমিন মোটামুটি রেডি হয়ে যাচ্ছে আর কি। আর বেশ ভালো সস অনেকটা করে দিয়ে একটু পরেই খেয়ে নেবো। তোমার দাদাভাই দুপুরবেলা খাবে, সকালবেলা আমি, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা 3জন মিলে খেয়ে নেবো। আর দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি চাউমিনটা, দারুণ হয়েছিল। এটা আমার বোনের রেসিপি,
আমি তো একটু চিকেন চাউমিন খেতে বেশি ভালোবাসি, তা বলে এটা করে দেখ, বেশ ভালো লাগবে। তো চলো, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো দেখো আমি এবার ভালো করে কতটা সস নিয়েছি দেখেছো, পুরো চাউমিনটা দেখো সস দিয়ে পুরো মাখিয়ে একদম খেয়ে ফেলবো তাড়াতাড়ি করে, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। তো চলো আজকের জন্য টাটা, আবার নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে।